আসসালামু আলাইকুম সবাইকে ওয়েলকাম জানাচ্ছি ঈদ স্পেশাল আরও একটা ডেজার্ট রেসিপি দেখার জন্য। আজকে আপনাদের জন্য নিয়ে এলাম ম্যাশ ওম আলি বা ফিলো মিল্ক পাইয়ের রেসিপি। এই ডিশটা ফিলো প্যাস্ট্রি ফোল্ড করে বানানো হয় এবং ভেজানো হয় কনডেন্স মিল্ক আর ক্রিমের লোভনীয় কম্বিনেশনে। বাইরে ক্রিস্পি ভেতরে ক্রিমি এই মেশ ওম আলি ডেফিনেটলি জায়গা করে নেবে আপনার পছন্দের ডেজার্ট তালিকায়। চলুন তাহলে এই অসম্ভব মজার ম্যাশ ওম আলি বা ফিলো মিল্ক পাই বানানো শুরু করি। এখানে আমি নিয়েছি 250 গ্রাম ফিলো প্যাস্ট্রি। বানানোর 5-6 ঘন্টা আগেই এটাকে ফ্রিজ থেকে বের করে রেখে দিতে হবে। ফিলো প্যাস্ট্রির প্যাকেটের গায়ে সবসময় ইনস্ট্রাকশন লেখা থাকে, আপনারা দেখে নেবেন। যারা ফিলো প্যাস্ট্রি কালেক্ট করতে পারবেন না তারা চাইলে কিন্তু সমুসার শিট দিয়েও এই রেসিপিটা ট্রাই করতে পারেন, অথবা বাসায় সামান্য কয়েকটা উপকরণ দিয়ে একটু কষ্ট করে এটা বানিয়ে ফেলতে পারেন। নিয়েছি 80 গ্রাম বাটার, চাইলে বাটারের পরিবর্তে ঘিও নেওয়া যাবে। লাগবে কনডেন্স মিল্ক, এখান থেকে আমি হাফ ক্যান অর্থাৎ 190 গ্রাম ইউজ করব। আরও নিয়েছি 250 গ্রাম ফ্রেশ ক্রিম। আপনাদের কাছে হেভি ক্রিম, হুইপিং ক্রিম বা ডেজার্ট ক্রিম যেটাই অ্যাভেলেবল থাকে সেটাই ইউজ করতে পারবেন। প্রথমে আমি একটা 8x12 ইঞ্চি বেকিং ডিশকে বাটার দিয়ে গ্রিস করে নিচ্ছি। আমি আজকে পেস্ট্রির সাইজ অনুযায়ী বেকিং ডিশটা নিয়েছি। পেস্ট্রিটাকে মাঝখান বরাবর এভাবে 2 ভাগ করে নিব, এতে করে এটা আমার ডিশে পারফেক্ট হবে। এখন আমি একটা করে ফিলো শিট এট এ টাইম নিয়ে বাকিগুলো ভেজা কাপড় দিয়ে ঢেকে রাখবো, কারণ এগুলো এতটাই পাতলা যে খুব সহজেই ড্রাই হয়ে যায়। লম্বা দিকটা নিচের দিকে রেখে এভাবে প্লিট করে নিব, কিছুটা পাখার মতো। তবে প্লিটগুলো একেবারে পারফেক্ট হতে হবে এমনটা না, এটা একটু মেসি হবে, তবেই দেখতে ভালো লাগবে। এখন এটাকে আগে থেকে ব্রাশ করে রাখা ডিশের এক সাইডে রেখে দিব। এভাবে বাকি শিটগুলো দিয়ে এই প্রসেসটা রিপিট করব। হয়ে গেলে বাকি বাটারগুলোকে ব্রাশ করে দিব উপরে এবং প্রতিটা প্লিটের মাঝখানে। এভাবে প্লিটগুলো ব্রাশ করে নেব যাতে করে প্রতিটা শিট ভালোভাবে বাটার দিয়ে কোট হয়ে যায়। তারপর এটাকে প্রিহিটের ওভেনে দিয়ে বেক করব 10 থেকে 15 মিনিট, অথবা যতক্ষণ না এটার উপরে সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার আসে। ডিশটা ওভেন থেকে বের করে গরম থাকা অবস্থায় এর উপরে ড্রিজল করে দিচ্ছি কনডেন্স মিল্ক। তারপর একইভাবে দিয়ে দিচ্ছি ফ্রেশ ক্রিম। কেউ পুরোটা ফ্রেশ ক্রিম না দিতে চাইলে অর্ধেক দুধ এবং অর্ধেক ক্রিম একসাথে মিলিয়েও দিতে পারেন, তবে পুরোটাই ক্রিম দিতে পারলে বেস্ট হবে। কনডেন্স মিল্ক এবং ক্রিমের কম্বিনেশন যে এত মজার হতে পারে তা আমি আগে কখনো জানতাম না। দেওয়া হয়ে গেলে এটাকে আবারও ওভেনে দিয়ে দিচ্ছি 5 থেকে 7 মিনিটের জন্য, অথবা প্যানের সাইড দিয়ে যখন বাবল হতে শুরু করবে তখনই নামিয়ে ফেলবেন। এতক্ষণে ক্রিমগুলো সব নিচে চলে গিয়েছে এবং নিচের ফিলো শিটগুলো এটাকে সোক করে নিয়েছে। এতে করে নিচের দিকটা সফট এবং ক্রিমি হয়েছে এবং উপরে ক্রিস্পি আছে। সবশেষে এর উপর সামান্য পরিমাণ সিনেমন পাউডার ডাস্ট করে নিব, খুবই সামান্য দিব, আর যারা সিনেমন পছন্দ করেন না তারা বাদ দিতে পারেন। গার্নিশিংয়ের জন্য দিয়ে দিব কিছু বাদাম কুচি। এখানে আমি পেস্তা বাদাম, আমন্ড এবং কিছু ওয়ালনাট কুচি করে নিয়েছি। বাদাম যে যার পছন্দ অনুযায়ী দিবেন। অনেকে বাদাম একেবারেই পছন্দ করে না, তারা চাইলে বাদামটা স্কিপ করতে পারেন। তৈরি হয়ে গেল দারুণ মজার ক্রাঞ্চি ফিলো মিল্ক পাই। এটাকে ওভেন থেকে বের করে 5 মিনিট পরেই সার্ভ করবেন, কারণ এটা গরম গরম খেতে বেশ ভালো লাগে, আর রুম টেম্পারেচারে থাকা অবস্থায়ও খেতে মন্দ লাগে না। তবে ঠান্ডা হয়ে যাওয়ার পর ক্রিস্পিনেসটা অনেকটা কমে যায়। তাই আপনারা চাইলে এটাকে প্রথমবার বেক করে রেখে দিতে পারেন। তারপর যখন গেস্ট আসবে তখন এর উপর ক্রিম আর কনডেন্স মিল্ক দিয়ে 10-12 মিনিট বেক করে নেবেন, যতক্ষণ না সেট হয় বা সাইড দিয়ে বাবল ওঠে। এটা খেতে যে কি পরিমাণ মজা হয়েছিল তা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি তো ডেফিনেটলি এই ঈদে এটা বানাবো, আপনারাও চেষ্টা করবেন বানাতে, আর কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর রিকোয়েস্ট থাকবে আপনাদের মূল্যবান লাইকস দিয়ে আমার ভিডিওটাকে অন্য মানুষের কাছে পৌঁছাতে হেল্প করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।